কি অবস্থা, এখানে ট্রেন যাচ্ছে আর এখানে পারাপার হচ্ছে। জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব না। আমার বাবা হেভি খচে গেছে। হাই ফাইভ মাই সুন্দর অ্যান্ড সুন্দরী বন্ধুগণ অ্যান্ড বিগ ওয়েলকাম টু মাই চ্যানেল। আই এম ইয়োর আকাশ উইথ ইয়োর বঙ্গ ব্লগার স্টে ইন বাংলা। মানুষ বড় বড় বাইকে করে লাদাখ যায়, কাশ্মীর যায়, আমরা যাচ্ছি এই 80 সিসির বাইকে করে বাংলা থেকে ঝাড়খণ্ড। তো গাড়িতে এখন পেট্রোল ভরে নিয়েছি, এখন এই গাড়িতে করে আমরা যাব বাংলা টু ঝাড়খণ্ড। চলো। কি অবস্থা, এখানে ট্রেন যাচ্ছে আর এখানে পারাপার হচ্ছে, গেট পড়ে যাওয়া সত্ত্বেও। তো অল সেট বন্ধুগণ, এই পুরো ব্যাগপত্র নিয়ে আমি পুরো রেডি একদম, ঠিক আছে। মাঝখানে একটু জায়গায় দাঁড়িয়েছি, একটা পাপার ফোন এসছে, তার জন্য দাঁড়াতে হলো। তো এই ফাঁকে এই ক্লিপটা তোমাদেরকে দেখানো খুব দরকার। প্রচলিত একটা কথা বলি, যেটা ব্যাক ক্যামেরা করে আমাকে বলতে হবে। জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব না। কি ভিউ দেখো, গ্রাম বাংলার এই দৃশ্য শত কোটি টাকাকে হার মানায়। প্রায় 15 থেকে 20 মিনিট রেল গেটে আটকে থাকার পর অবশেষে চা। প্রায় 15 থেকে 20 মিনিট অপেক্ষা করার পর আবার বেরিয়ে পড়েছি, একটা জায়গায় রেস্ট নেওয়ার পর আবার বেরিয়ে পড়েছি আমরা ঝাড়খণ্ডের উদ্দেশ্যে। এখনো প্রায় ঘন্টা খানেকের উপর সময় লাগবে। অনেকক্ষণ পর একটু ফাঁকা পেলাম, গ্রাম ঢোকার কিছুটা আগে আমরা দাঁড়িয়ে আছি। এত গাড়ি ঘোড়া চলছে, রীতিমতো ক্লিপ নেওয়া যাচ্ছে না। গ্রামে ঢুকে দেখাচ্ছি বাকি ভিডিও। আমার বাবা হেভি খচে গেছে, কারণ একটা ভালো রাস্তা ছেড়ে একটা ভুলভাল রাস্তাতে আমি আমার বাবাকে নিয়ে চলে এসেছি। হেভি খচে গেছে, তাই রাগে গাড়ি চালাচ্ছে। তোমাদেরকে বলি, এই যে নদীটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের গ্রাম শুরু হচ্ছে। এখন দুপুরবেলা, তাই গ্রামের সব দোকানপাট বন্ধ। এটা হচ্ছে একদম গ্রামের মেন বাজার, যেটাকে বলা যেতেই পারে। কিছু কিছু দোকান এখনো খোলা রয়েছে। গ্রামে আসা একটা আলাদাই মজা। কিন্তু প্রায় বাড়ির সামনে চলে এসেছি, তবু একটা আনইজি ফিল হচ্ছে, কারণ গ্রামে এগুলোকে খুব একটা ভালো চোখে দেখে না। কি করছে ছেলেটা মোবাইল হাতে নিয়ে। আমার বাড়িতে চলে এসেছি, একটু পুরোনো যুগের বাড়ি স্টিল।